শিরোনাম ভুল বোঝাবুঝির ছায়া। ভালোবাসার আলোর খোঁজে। দৃশ্যপট রাতের শহর। একটা অন্ধকার বারের কোণে প্রেমিক রন বসে আছে। টেবিল ভর্তি খালি বোতল। চোখে ঘোর, মুখে ক্লান্তি। ঠিক তখনই দরজা ঠেলে প্রেমিকা নীলা ঢোকে। সে ক্লান্ত, চিন্তিত, কিন্তু চোখে এখনো ভালোবাসা। নীলা। হাঁপাতে হাঁপাতে। তুমি আবার এখানে? রন। এভাবে আর কতদিন? নিজের সঙ্গে, আমার সঙ্গে, আমাদের ভালোবাসার সঙ্গে এই অন্যায় আর কত? রন এক চুমুকে গ্লাস খালি করে। তুমি এসেছ? ভালো করেছ। বসো। দেখো তো এই হুইস্কি তোমার মতো মিথ্যে তো না। প্রতিবার একটা করে চুমুক দিই আর ব্যথা একটু একটু করে হালকা হয়। নীলা। চোখে জল। তুমি আজও বোঝো না, ব্যথা হালকা হয় না রন। শুধু ঘুমিয়ে পড়ে কিছুক্ষণের জন্য। সকালে আবার ফিরে আসে আগের চেয়েও ভয়ানক রূপে। রন হেসে। তুমি তো কবি হয়ে গেছ নীলা। আগে আমার চোখে চোখ রেখে হাসতে, এখন শুধু চোখে জল। নীলা। চোখ মুছে। কেন করছো এটা? আমি যদি ভুল বুঝে থাকি তাহলে বলো, কিন্তু নিজেকে এভাবে শেষ করে দিও না প্লিজ। আমি এখনো বিশ্বাস করি আমাদের মধ্যে ভালোবাসা আছে। রন হঠাৎ রেগে। ভালোবাসা? যদি থাকতো তুমি বিশ্বাস করতে না যে আমি অন্য কারো সঙ্গে ছিলাম। তুমি প্রশ্ন করতে না, রোজ ফোন চেক করতে না, চোখে চোখে রাখতে না। ভালোবাসা এমন হয়? নীলা। কাঁদতে কাঁদতে। আমি ভয় পেয়েছিলাম রন। হারিয়ে ফেলার ভয়, অন্য কাউকে তোমার পাশে দেখার আতঙ্ক। আমি ভুল করেছি, হ্যাঁ, কিন্তু তুমি একবারও বোঝার চেষ্টা করনি। রন চুপচাপ তাকিয়ে থাকে। তুমি জানো, যেদিন তুমি বললে আমি আর তোমার উপর ভরসা করতে পারি না, সেই দিনই ভাঙা শুরু করেছিলাম আমি। একটু একটু করে। এই মদ, এই বার, এই নিঃসঙ্গতা, সব তোমার সেই কথার পর থেকে। নীলা ধরতে চায় রনের হাত। তাহলে ফিরে এসো। আমি অপেক্ষা করব ধৈর্য নিয়ে। একটা একটা করে ভুল ভাঙাব। আমরা একসঙ্গে আবার শুরু করতে পারি। রন হাত সরিয়ে নেয়। না নীলা, আমি এখন নিজের ছায়া ছাড়া আর কিছুই না। তুমি এক সুন্দরী প্রজাপতি, আর আমি নোংরা এক ছায়া যে নিজেকে ধ্বংস করছে প্রতিদিন। নীলা ডিউট গলায়। ছায়ার মধ্যেও আলো থাকে রন। আমি সেই আলো হতে চাই। তোমার জন্য, আমাদের জন্য। রন কণ্ঠ ভারী। তুমি কতবার এসেছ বলো তো? 3 মাস ধরে। বারবার। আমি প্রতিবারই তোমাকে দূরে ঠেলেছি। কেন করো এটা? নীলা মৃদু হাসে। কারণ আমি তোমায় ভালোবাসি। কারণ আমি জানি তুমি যেই রন ছিলে সে আজও কোথাও আছে। শুধু হারিয়ে গেছে একটু সময়ের জন্য। রন একটু নরম গলায়। তুমি জানো না, প্রতিদিন সকালে উঠে আমি ভাবি আজ নীলা আসবে কি, আর প্রতিবার যখন তুমি আসো মনে হয় আমি এখনো মানুষ, শুধু একটা নেশাগ্রস্ত পাথর না। নীলা হালকা হেসে। আমি ঠিক সেই কথাটা শুনতে চেয়েছিলাম। এখন চলো একটু হেঁটে আসি। আজ না হয় মদের বোতলের বদলে আমার হাতটা ধরো। রন চুপ করে কিছুক্ষণ তাকিয়ে থাকে, তারপর ধীরে ধীরে গ্লাসটা সরিয়ে দেয়। তুমি জানো, এটা অনেক কঠিন হবে। নীলা হাত বাড়িয়ে। তুমি একা নও রন, আমি আছি। আসো। রন ধীরে ধীরে উঠে দাঁড়ায়, নীলার হাত ধরে বাইরে বেরিয়ে আসে। বারের বাইরে রাতের ঠান্ডা হাওয়া, কিন্তু চোখে একটু শান্তি। 1 মাস পর নতুন দৃশ্য পার্কে বসে আছে রন আর নীলা। রন এখন অনেক শান্ত, পরিষ্কার মুখ, চোখে আলো। পাশে একটা কফি কাপ, মদের বদলে। রন তুমি জানো, প্রথম প্রথম খুব কষ্ট হতো। রাতগুলো একা লাগত, মদের অভ্যাসটা হাত পা ছুড়ে ফিরে আসত। নীলা হেসে। আমি জানতাম। তাই তো প্রতিদিন ফোন করতাম, বারান্দায় দাঁড়িয়ে গান গাইতাম, শুধু তুমি শুনো বলে। রন তুমি ছাড়া আমি এই লড়াই পারতাম না। নীলা আমি তোমার প্রতি অন্যায় করেছি। ক্ষমা চাওয়ার যোগ্য না, কিন্তু। নীলা ঠোঁটে আঙুল রাখে। চুপ। সব ভুলে গেছি আমি। আমাদের এই নতুন সকালই সবচেয়ে সত্য।